প্রথমেই ভিডিওটা সেভ করে নাও, কারণ নেক্সট 1.5 মিনিটে আমি দেখাবো ইলেকট্রিক কেটেলে কিভাবে মোমো প্লাস চাটনি বানানো যায়। ওর জন্য চিকেন কিমা আর কিছু সবজি নিচ্ছি, আর চাটনির জন্য 2টো টমেটো, শুকনো লঙ্কা, কয়েকটা কাজু বাদাম আর 3-4টে রসুন গরম জলে সেদ্ধ করে চপারে নিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন, চিনি আর লেবুর রস। শপিং বক্স কিন্তু খুব কম দামে পাওয়া যায়, না থাকলে একটা কিনে নিতে পারো, অনেক কাজে লাগে। গাজর, বিনস, একটু আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ 2 মিনিটেই চপ হয়ে যাবে। দোকানের মতো জুসি করার জন্য সবসময় দোকান থেকে কিমা আর চর্বি মিশিয়ে আনবে। স্বাদ মতো নুন, গোলমরিচ আর একটু বাটার। ময়দায় নুন আর জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। বেলন দিয়েও করতে পারো, না থাকলে গ্লাস বা কাঁচের বোতল দিয়েও করতে পারো। গ্লাস দিয়ে কেটে নিও, সিম্পল। এই পার্টটা মন দিয়ে দেখো। একটা লেচির মধ্যে অল্প করে পুর দিয়ে চারদিকটা জল দিয়ে একটু আঠা আঠা করে দেবে, যাতে ভাঁজ করলে ভালোভাবে লেগে যায়। এরপর জাস্ট পুলি পিঠার মতো করে 2টো এন্ড মিট করে দেবে। তৈরি হয়ে গেল সবচেয়ে সিম্পল মোমোর একটা শেপ। আরও দেখাচ্ছি, পুর, চারদিকে জল আর সাইড দিয়ে ভাঁজ করে দেবে, তারপর 2টো সাইড মিট করিয়ে দেবে। আর ইলেকট্রিক কেটেলে একটু জল দিয়ে গরম হয়ে গেলে এরকম যে স্টিলের স্ট্যান্ডটা থাকে সেটার ওপরে দিয়ে 15 মিনিট স্টিম করে নিলেই তৈরি। বাই এনি চান্স যদি স্ট্যান্ডটা তোমাদের কাছে না থাকে, তাহলে ফুটন্ত জলের মধ্যে একসাথে ডিরেক্ট মোমোগুলো ছেড়ে 10 মিনিট ফুটিয়ে নিলেও তৈরি হয়ে যাবে। ভালো থেকো, টাটা।